হাই বন্ধুরা, আজ আমি ভীষণ এক্সাইটেড কারণ আমি আজকে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। তো অনেক দিনের শখ ছিল জায়গাটাতে ঘুরতে যাওয়ার, আজ সেটা আমি পূরণ করব। আমি আপনাদের জায়গাগুলো ভালোভাবে দেখাবো, আপনারা এই ভিডিওগুলো দেখবেন। আমার ব্যাগপত্র গুছানো হয়ে গেছে, এবার আমি বেরিয়ে পড়ব। আমি এসে গিয়েছি মেছাদা স্টেশনে। আমাদের ট্রেন রয়েছে দুপুর 12:30টায়। আমরা এখন ট্রেনের অপেক্ষায় রয়েছি, কখন ট্রেন আসবে। দীর্ঘ 16 ঘন্টা জার্নি করে আমরা পৌঁছে গেলাম বিশাখাপত্তনম স্টেশনে। এখন বাজে ভোর 4:30। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়ি চলে আসবে। গাড়িতে করে আমরা পৌঁছে যাব হোটেলে। আমাদের হোটেল আগে থেকেই বুক করা রয়েছে। আজকে আমার ভাইজিগের প্রথম দিন। হোটেলে ফিরেই ফ্রেশ হয়ে সকালে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম ভাইজ্যাগের সাইট সিনগুলো দেখার জন্য। একদিকে সমুদ্র আর বাম দিকে ভাইজ্যাগ শহরকে দেখতে দেখতে আমি যাচ্ছি কৈলাসগিরি পাহাড়ের ভগবান শিব আর পার্বতীকে দেখার জন্য। ওই যে দেখা যাচ্ছে কৈলাসগিরি হিল, ওখানেই আমরা যাব। কৈলাসগিরি হিলে আপনি চড়তে পাবেন রোপওয়ে আর টয় ট্রেন টাকা দিয়ে। তো এখন আমরা এসেছি কৈলাসগিরি হিলের একটি ভিউ পয়েন্টে। ভিউ পয়েন্টটির নাম হলো টাইটানিক ভিউ পয়েন্ট। আপনি এখান থেকে আপনি সমুদ্র, পাহাড়, ভাইজ্যাগ শহর তিনটেই দেখতে পাবেন। ঘন কুয়াশার জন্য স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, আবার গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও পড়ছে। আজকে ওয়েদারটা খুবই খারাপ, তাই ভালোভাবে বোঝাও যাচ্ছে না। আমি এখন চড়ব টয় ট্রেনে। টয় ট্রেনের মূল্য হলো 100 টাকা, আর 4 থেকে 8 বছর বাচ্চাদের জন্য 80 টাকা। আর আপনি যদি এসি কামরায় ওঠেন তাহলে মূল্য 150 টাকা, আর 4 থেকে 8 বছরের জন্য বাচ্চাদের 100 টাকা। তো আমি বলবো আপনারা নন এসিতেই উঠবেন, কারণ এসি রুমের কামরাগুলো চারিদিকে কাঁচ দিয়ে ঘেরা, তাই ভালোভাবে দেখতে হলে নন এসিতেই উঠবেন। আর চেষ্টা করবেন সবসময় ডান দিকে বসার, কারণ ডান দিকেই আপনি সমুদ্র আর পাহাড়, ভাইজ্যাগ শহরটা ভালোভাবে দেখতে দেখতে যেতে পারবেন। দেখুন, টয় ট্রেনের পর এবারে আমরা চড়ব রোপওয়েতে। রোপওয়ের মূল্য হলো 150 টাকা। রোপওয়ে থেকে আপনি উপর দিয়ে দেখতে পাবেন সেই এঁকে বেঁকে বয়ে যাওয়া সমুদ্র আর ভাইজ্যাগ শহর, উঁচু উঁচু বিল্ডিং।
রোপওয়ের পর এবার আমরা চলে এলাম কৈলাসগিরির মেন, যাকে দেখতে এত দূরে আসা সেই ভগবান শিব আর পার্বতীকে দেখতে আর ভগবানের আশীর্বাদ নিতে। ভগবান শিব আর পার্বতীর আশীর্বাদ নেওয়ার পর আমরা চলে এলাম রামানাইডু ফিল্ম স্টুডিওতে, যার প্রবেশ মূল্য হলো 60 টাকা। আপনি এখানে টিভি সিরিয়ালে যে হসপিটাল, জেল, থানা, বাজারঘাট দেখতে পান, সবই এখানে রয়েছে। তবে স্টুডিওটা দেখে মনে হচ্ছে অনেকটাই পুরনো, এখানে আর সেরকম শুটিং হয় না, শুধুমাত্র পর্যটকদের জন্যই রাখা হয়েছে। রামানাইডু ফিল্ম স্টুডিওর ওপর থেকেই সমুদ্রকে দেখা যাচ্ছে। এবার আমরা চলে এলাম রুশিকোন্ডা বিচে, সেই নীল জল। পারলে আপনিও এখানে স্নান করতে পারেন। এখানে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে, আপনাকে পে করেই বোটিং করতে হবে। দুপুরে লাঞ্চ সেরে চলে এলাম এয়ারক্রাফট মিউজিয়াম দেখতে। আর এই এয়ারক্রাফট মিউজিয়ামের অপর দিকেই রয়েছে কুরুসুরা সাবমেরিন মিউজিয়াম। এয়ারক্রাফট মিউজিয়ামের প্রবেশ মূল্য হলো 70 টাকা, আর 4 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য 40 টাকা লাগবে। একটি যুদ্ধ বিমানের ভিতরে যা যা থাকা দরকার সবই রয়েছে, সব রকমই যন্ত্রপাতি আপনারা দেখতে পাবেন। আপনারা পুরোটা দেখুন।
এয়ারক্রাফট মিউজিয়াম দেখার পর চলে এলাম কুরুসুরা সাবমেরিন মিউজিয়াম দেখতে, যার প্রবেশ মূল্য হলো 40 টাকা। আপনি যদি ভিডিও করেন তাহলে আপনাকে 200 টাকা পে করতে হবে। এই সাবমেরিনের ভিতরে সবই দেখতে পাবেন, রান্নাঘর, খাওয়ার ঘর, শোয়ার ঘর, এমনকি আলোচনা করার রুমও রয়েছে এখানে।
প্রথম দিনের সাইট সিন এই কুরসুরা সাবমেরিন মিউজিয়াম দেখে আজকের দিনটা শেষ হলো। এবার আমরা নিজেরা হোটেলে ফিরে যাব। আবার কালকে দেখতে যাব আরাকু ভ্যালি এবং বোরা ক্যাভস। ধন্যবাদ।